এই আপুরা, তোমরা শিং মাছ কীভাবে পরিষ্কার করো? এই কালো কালো পিচ্ছিল শিং মাছ দেখে তো খুবই বিরক্ত লাগে। তো কিভাবে তোমরা পরিষ্কার করো সেটা তো আমি জানি না, তবে আমি যেভাবে পরিষ্কার করি তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। এই যে দেখো, আমি একটা কাঁচা পেঁপে নিয়ে নিয়েছি। এই পেঁপেটা গ্রেটারের চিকন অংশ দিয়ে ঘষে ঘষে নিচ্ছি। আর এই চিকন অংশ দিয়ে যেই কুচিগুলি বের হচ্ছে সেটা দিয়েই কিন্তু আমি শিং মাছটা পরিষ্কার করব। আর এত ধপধপে হয়, একদম কালা কুচকুচা শিং মাছ একদম সাদা ধপধপে হয়ে যায়। যদি বিশ্বাস না হয় শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবা। তো আমি এখানে যেহেতু আমার পেঁপেগুলির সাইজটা ছোট ছোট ছিল, এজন্যে 2টা নিয়েছি। তোমাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এখানে 1 কেজি মতো শিং মাছ ছিল আর 2টা পেঁপে লেগেছে আমার। তোমাদের হয়তো বা বড় পেঁপে হলে একটাও লাগতে পারে। কি করছি দেখছো? শুধু হাত দিয়ে মাখছি। পেঁপে কুচিগুলি দিয়ে আমি শুধু হাত দিয়ে মাখছি, আর কিছুই না। খুব কিন্তু আরামের একটা কাজ বলতে পারো। একটা বড় বলে নিয়ে নিয়েছি আর কুচিগুলি দিয়ে শুধু আলতা হাতে মেখে যাচ্ছি। ফ্যানের নিচে কিন্তু বসে আছি, খুব আরামসেই দেখো আমি হাত দিয়ে মাখতে মাখতেই পরিষ্কার করে নিয়েছি। খুব বেশি কিন্তু একটা সময় লাগেনি, সর্বোচ্চ গেলে 4 থেকে 5 মিনিট। তোমরা কিন্তু এভাবে করে অবশ্যই ট্রাই করো, খুব ভালো একটা রেজাল্ট হয়। আর এই যে দেখো, পেঁপের কুচিগুলি দলা পাকিয়ে গেছে, ময়লা আর পিচ্ছিল অংশগুলো এর সাথে দলা পাকিয়ে গেছে। আর মাছগুলি খুব সুন্দর মতো পরিষ্কার হয়ে গেছে। তোমাদের সাথে একটা টিপস শেয়ার করি। তোমরা অনেকেই মাখিয়ে রাখো পেঁপে বাটা দিয়ে, অবশ্যই এটা করবা না, এতে করে মাছের একটা নরম হয়ে যায়, কেমন যেন হয়ে যায়। তো এই কাজটা ভুলেও করবো না। আর বাটতেও কিন্তু অনেক সময় লাগে, এই জন্যে গ্রেটারে করাই বেস্ট। আবার বিদ্যুৎ বিলও আসে। তো এই যে দেখো, শুধুমাত্র আমি পেঁপের যে কুচি সেটা দিয়ে ধুয়েছি, দেখো কত সুন্দর হয়েছে। তোমরা কিন্তু এরপরে আবারও একটু লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিবা, দেখবা একদম একটা হালকা পিঙ্ক কালারের হয়ে গেছে, ধপধপে সাদা পিঙ্ক কালারের। তো এই যে দেখো ফাইনাল লুক। এখন আমি এগুলি রান্না করব। কত সুন্দর হয়েছে দেখো, কালা কুচকুচা শিং মাছ থেকে একদম ধপধপে হালকা পিঙ্কিশ একটা কালার এসেছে। তোমরা অবশ্যই কিন্তু ট্রাই করবা। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুল